কাঠুরিয়া আলী বাবা। বনে জঙ্গলে কাঠ কেটে বিক্রি করে সংসার চালায়। আজ মনটা বড়ই খারাপ, বউটার বড় জ্বর, একটু ওষুধ তো লাগবেই। ভাবতে ভাবতে জঙ্গলে না গিয়ে সোজা পাহাড়ে উঠে গেছে। পাহাড়ের জঙ্গল তো একটু দূরে। ভেবেছিল আজ তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। জঙ্গলের পথ ধরে হঠাৎ শোনা গেল ঘোড়ার খুরের আওয়াজ। অনেক ঘোড়া, তারা আসছে। কেমন ভয় ভয় করে লুকিয়ে পড়ে গাছের আড়ালে। যা ভেবেছিলাম, ওরা তো সাধারণ মানুষ না। ওরা এসে দাঁড়ায় পাহাড়ের গুহার সামনে। এরা তো ডাকাত। ঘোড়া থেকে সবাই এক এক করে নামে। প্রত্যেকের হাতে বস্তা ভর্তি জিনিস। ওদের সর্দার গুহার সামনে এসে দাঁড়িয়ে বলে, চিচিং ফাক, চিচিং ফাক, চিচিং ফাক। আলী অবাক হয়ে যায়। একটা বড় পাথর গুহার সামনে থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। সবাই চেঁচিয়ে ওঠে। দেখতে দেখতে সবাই ভেতরে চলে যায়। আলী ভাবতে থাকে পালিয়ে যাবে না, দেখি সবটা। ওরা ভিতরে ঢুকতেই পাথর বন্ধ হয়ে যায়। একটু পরে পাথর খুলে যায়। ডাকাত দল বেরিয়ে আসে, হাত ফাঁকা, আর সর্দার চিৎকার করে ওঠে, চিচিং ফাক, চিচিং ফাক, চিচিং ফাক। পাথর বন্ধ হয়ে যায়। সর্দার বলে চলে, আজ উত্তর দিকে চালাও। ঘোড়ার খুরের আওয়াজ আস্তে আস্তে মিলিয়ে যায়। আলী এগিয়ে গিয়ে পাথরের গুহার সামনে দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, চিচিং ফাক, চিচিং ফাক, চিচিং ফাক। পাথর আস্তে আস্তে সরে যায়। আলী অবাক। ভিতরে থরে থরে সাজানো মণি মুক্ত, হিরে জহরত, সোনা রূপো। হে আল্লাহ, ও থলিতে যতটা পারে ভরে নেয়। নিয়ে চিচিং ফাক বলে পাথর সরিয়ে বেরিয়ে আসে। আবার চিৎকার করে বলে, চিচিং বান, চিচিং বান, চিচিং বান। আলী ভয়ে বিস্ময়ে ওই থলিটাকে নিয়ে পাহাড় থেকে নেমে সোজা বাড়িতে যায়। থলিটা বাড়িতে রেখে সোজা তার ছোট ভাই কাশিমের বাড়িতে যায়। ভাই, তোর খুনকেটা একটু দিবি? রাত 12টায় উনকে দিয়ে কি করবি, কি মাপবি? চল ভাই, দেখবি চল। কাশিম এত সোনার উপর হিরে দেখে অবাক হয়ে যায়। বলে, দাদা, উনকে দিয়ে সোনার উপর গুনবে কি করে, পেলে কোথায়? আমাকে সব বলো, বলো, আমাকে বলো। আলী সব বলে। কাশিম বলে, আমিও যাব ওখানে। চিচিং ফাক, চিচিং ফাক, চিচিং ফাক। পাথর খুলে যায়। কাশিম ভেতরে ঢোকে, বস্তা ভর্তি করে হিরে জহরত নেয়। কিন্তু বেরোবার সময় ভুলে যায় মন্ত্রটা। পাথর খোলে না। বেলাতে ডাকাত দল ফিরে এসে দেখে পাথর খুলতেই কাশিমকে। সর্দার বলে, এই, ওকে মেরে ফেল, মেরে ফেল ওকে। লোভে শেষ। আলী বলেছিল, লোভ করো না ভাই। কাশিম বলে, আরো চাই, আরো চাই, আরো চাই। লোভে পড়ে বিপদ এলো শেষে।